ভাই দৌড় দেয় না আর কোই তো কোশ্চেন না দিলে গুরু ভাই এই কোশ্চেন কা লাভ দেয় কি চারটা শেষ কর পকেট আপনি আমাদের পানি মিলি গেছে লাগি এই জুতো এমনি বলি চলো ভাই আমার চলো ডাইরেক্ট আমার একটা তুমি আমাকে 500 আমি তোমাকে তার থেকে 100 টাকা দিই ও নো এইটা ভাই ভিডিও করেন পানি ভিডিও এসে ফেলে দেবেন এলে কথা যোগ করতে পারলে সেই দে আর কবে ওয়াও কাম ধরে ধরে রাখছো ভাই ওই ধরছে তোমারে ওই আবার ধরছে ওরে মুখ সে যাওয়ার থাকো অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাদের ফটো কি আড়ে দেখা যাচ্ছে আচ্ছা ফিরে চাকা চোখ মুছার পানি আবার আর ফ্লাশ দেখছে মুখ তোমার কথা তো হাত দিয়ে ছাড়াইছে আজ কিন্তু দিলে ওই और को से लाते ने मन मार बैठे वीडियो पे ও এখন দেখা যাচ্ছে বিড়ালটা দৌড় দিয়েছে ও আবার ট্রেনিং লইছে এখন যদি সিস্টেম না রাখবো মনে হয় যে প্রস্তুতি দেখতো আক্রমণের লাগে প্রস্তুত আছে এখন ও নো ও লাভ ভিতরে ঢেকে গেল ইতিপূর্বে বাঘে জঙ্গলের বাঘ খাওয়া দাওয়ার জন্য প্রস্তুত জঙ্গলের মধ্যে পলাতে ও আমি চিন্তা করে এইটা ধরবে না ওর ওই অর্কর ওইটা ধরবে ভাই এলে আক্রমণ করলে তোমার মোবাইল বুঝতে গেলে সেই একটাই মাথাটা বের হয়ে আছে একটু ঘুরবে দেখা যাক কি করে ও নো লাভ এক লাফে ওই আবার হচ্ছে লা দরকার ও নো ও লা এই সময় লাভগুলো সেই ছিল ও ও ভাই দেও কাহিনী মাথা একটু লাগে হালকা ও লেজ আমার লেস্টার বুঝতে নেই লাগ ও এই ভিডিওটা দেখায় কেমন হ্যান দিয়ে গুটি শেষ যার হলো না যাই না বড় যাই চাপ দে যাই চার লয় যাই ঠিক আছে গাইস সবার বাইরে ভাই কি সুন্দর মানে কি ফোকাস এই আলিশে লেজে আলিশে দে সেদিন কার করে হ্যান্দি ভিতরে কামড়াই ছেড়ে লই দাও শিশুর কথা বাস কামাগো আমি কি শিশু দাও লও আমি কি শিশু আর সেই সময় দেখে যে শিশু এরকম তখন কত ভাই মুক্তি দিতে পার শিশু বর্গে যায় দুই শ্রেণীর লোক একটা হচ্ছে ভবিষ্যতে যারা শিশু উৎপাদন করবে তারা আর যারা বর্তমান শিশু তুমি তো আর না উৎপাদন করো ভাই বড় বড় দিন তিনটে আইসু ভাই এই এবার লো মুক্তি দিতে পারি না মানে তো মুক্তি যাবো না এই ভাই আমার সিন্ডিয়া আরে পার খালাই শিশু লাভ দিতে ভাই আমাকে এটা মজা হইলো বুঝলে যে খাইলে রাহুল সেদিন থাকলে আরো মোরা সাইজে না যায় এই সময়গুলো কত মিস করতে আছে আর আমি একদিন গেলাম ভাইও লাগে একটা 30 মিটার নির্দেশের মধ্যে বা নদী আছে আরেকটা পোলার কামড়ে ধরে গেছে পাইছে ওরে
ও সে কয় ইন্দুর অর্ক ভাই এটা ইন্দুর লাগবে ভাই আমার ঘরে ডেলি একটা করে ইন্দুর বাজে দড়ির লেগে বাঁধতে টানবে হেলে রাখবো আরো মজা আছে এমন নাই আজকে সকালে হালাই দিয়েছে আমি ওই একটা ধরে রেখে দিবি দেখবি ভাতের ফ্যানের ভিতর ভাই পড়েছে হ্যাঁ বালতির ভিতর ওর মধ্যে আমি কি করছি জানো ওই খাইতে আমি ওরে ভাই সর সর আলিফ স্যার আরে সর তুই আটটা হালকা লাগান দেখতে আলিফ এটা ধরবে না ওইটা ধরবে এটা চিন্তা করতে হবে। মালিকেরটাই ধরে ওই আলিফ লাভ দিয়ে কিনে তোর মাথায় ওঠে তোর হাত বাসে কিন্তু থাওয়া মারতে পারে কই দিলাম আমার বুক টুক পেয়েছে এখন আবার মামা দেখ আজি আব্দুল কিছু করে লড়াই লড়াইবে না লড়াইছো মানুষ কেমন জানি লাগতে আছে না ভেজাল যুক্ত মানুষ এই যে স্যান্ডেলটা না যা